আগামী 17 এপ্রিল পঞ্চম দফায় ভোট শিলিগুড়িতে। ভোটের আগে ফের আগ্নেয়াস্ত্র সহ এক যুবককে গ্রেপ্তার করলো এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। ধৃত যুবকের নাম সন্তোষ সাহানি। জানা গিয়েছে গতকাল ফুলবাড়ি 2 নম্বর অঞ্চলে সিপাহীপাড়া থেকে ওই যুবককে গ্রেপ্তার করে এনজেপি থানার সাদা পোশাকের পুলিশ। তার কাছ থেকে উদ্ধার হয় একটি দেশি পিস্তল ও 1 রাউন্ড কার্তুজ। পুলিশ সূত্রের খবর, কোনো অপরাধমূলক কাজের উদ্দেশ্যেই এলাকায় ঘোরাঘুরি করছিল ওই যুবক। আজ ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠানো হয়। প্রসঙ্গত, নির্বাচনের আগে শিলিগুড়ির বিভিন্ন জায়গা থেকে বোমা পিস্তল উদ্ধার হয়েছে। এই নিয়ে চিন্তিত পুলিশ প্রশাসন।